এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি অফারটা লুপে নেবেন। প্রতিটা প্যাকেজ আমি সাজিয়েছি হচ্ছে মার্কেটের ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট এবং সলিড প্রোডাক্ট দিয়ে থাকবে। কোরাই ফাইভের 4th জেনারেশন একটা প্যাকেজ থাকবে, গ্রাফিক্স ফ্লান্সিং এর জন্য একটা প্যাকেজ থাকবে, ওবো ব্র্যান্ডের একটা গেমিং কেসিং যেটা 1705 মডেলের একটা গেমিং কেসিং, 3টা 8GB ফ্যান থাকবে, সামনে 2টা সাইডে 2টা। একলাস ব্র্যান্ডের 311 মডেলের একটা ভার্সন 1 মডেলের একটা মাদারবোর্ড থাকবে যেটা আপনার 6 to 9 জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। হাই পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, সামনে স্টিক এবং 2টা 8GB ফ্যান এবং প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই বিল্টের র্যামটের প্রাইস ধরা 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর রেখেছি, 120 হার্টসের মনিটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য চমৎকার কিছু কম্পিউটার প্যাকেজ নিয়ে আসলাম। যারা কিনা কম্পিউটার কিনতে চাচ্ছেন, গেমিং পিসি বিল থাকবে আজকে একদম সাধ্যের মধ্যে। আর বরাবরের মতোই আমরা প্যাকেজ দেখাতে চলে আসছি পাওয়ারল্যান্ড বিডিতে। আসসালামু আলাইকুম রাজীব ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি পাওয়ারল্যান্ড বিডি থেকে আজকেও চমৎকার চমৎকার প্যাকেজ সাজিয়েছেন এবং মনিটর সহ যারা অল ইন ওয়ান প্যাকেজ খুঁজতেছিল তাদের জন্য নাকি এই ভিডিও দেখলেই অফারটা লুফে নিতে আসবে, এরকম একটা অফার দিয়ে দিবেন। এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি অফারটা লুপে নেবেন। প্রতিটা প্যাকেজ আমি সাজিয়েছি হচ্ছে মার্কেটের ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট এবং সলিড প্রোডাক্ট দিয়ে থাকবে। কোরাই ফাইভের 4th জেনারেশন একটা প্যাকেজ থাকবে, গ্রাফিক্স ফ্লান্সিং এর জন্য একটা প্যাকেজ থাকবে। এরপরে আরেকটু আপডেট রেঞ্জের যারা কাজ করবেন, DDR4 যারা বিল নিতে চাচ্ছেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো এবং ফ্লান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন। আরও একটা প্যাকেজ রেখেছি যেটা থাকবে হচ্ছে ইন্টেল কোরাই ফাইভের 9 জেনারেশন দিয়ে এবং সম্পূর্ণ প্রোডাক্টের প্যাকেজগুলি থাকবে মনিটর সহকারে। যে প্যাকেজটা থাকবে বাজেটের ভিতরে, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। সবশেষে যে প্যাকেজটি দেখাবো AMD Ryzen 5 এর 5600 GT দিয়ে একটা প্যাকেজ, প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করা যাবে, অফিসিয়াল পারপাস আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও প্রতিটা প্যাকেজের সাথে একটা করে কিবোর্ড মাউস রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর আজকের বিলগুলোতে সম্পূর্ণ মনিটর সহ অল ইন ওয়ান, মানে বাসায় নিবে আর চালাবে এরকম প্যাকেজ, এরকম প্যাকেজ সাজিয়েছি। ওকে, লোকেশনটা একটু বলে দেন ভাই আপনাদের। ভিউয়ার যদি সুযোগ হয় সরাসরি পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসবেন, লেভেল 6 এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ওকে, তো শুরু করব কোন প্যাকেজ দিয়ে? প্রথমে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে একটা একদম সিমিলার রেঞ্জের ভিতরে একটা ভালো মানের প্যাকেজ, লো বাজেটের ভিতরে সম্পূর্ণ প্যাকেজ থাকবে। ফ্লান্সিং করা যাবে, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস খেলা যাবে, ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে যারা বিল্ডিং করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন, অফিস ওয়ার্কে সব কাজ করা যাবে। এই বিলটা যে প্রসেসর থাকবে কোরাই ফাইভের 4th জেনারেশন, বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করি, বাট এই বিলটা যে প্রসেসরটা রাখা হয়েছে এগুলো ট্রে প্রসেসর। ফুল বিলটে আপনি 1 বছরের ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে 1800 টাকায়। মাদারবোর্ড থাকবে হচ্ছে একলাস্টের H81 মডেলের একটা মাদারবোর্ড থাকবে যেটা ভার্সন 3 মডেলের মাদারবোর্ড, ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। এই বিলটে মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে মাত্র 2600 টাকায়। মাদারবোর্ডটিতে ইন ফিউচারে কোরাই 7 আপডেট করা যাবে, র্যাম আপডেট করা যাবে, SSD আপডেট করা যাবে। SSD থাকবে হচ্ছে হাইপারএক্সের DDR4 এর 1600 মেগাহার্টসের 8GB র্যাম থাকবে পিসি বিল্টের সাথে। এই বিল্টের প্রাইস থাকবে মাত্র 2300 টাকায়। SSD স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের 128GB SATA SSD থাকবে, SSDটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকায়। কেসিং হিসেবে থাকবে হচ্ছে ওবো ব্র্যান্ডের একটা গেমিং কেসিং যেটা 1705 মডেলের একটা গেমিং কেসিং, 3টা 8GB ফ্যান থাকবে, সামনে 2টা সাইডে 2টা, পিছনে সাইডে অ্যাক্রিলিক গ্লাস, পিছনে আরও একটা 8GB ফ্যান থাকবে এবং পিসিটিকে কেসিংটির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য পাওয়ার সাপ্লাই নিয়েছি ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ, ব্র্যান্ড নিউ সার্কিটের একটি প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কুলিং ফ্যান হিসেবে রেখেছি অ্যাফটেক ব্র্যান্ডের একটা কুলিং ফ্যান থাকবে X510 মডেলের। এই বিলটা যেহেতু 65টা ট্রেতে আসে আমরা কুলিং ফ্যান এটা রেখেছি, প্রাইস থাকবে মাত্র 300 টাকায়। এবং এটার সাথে যে মনিটরটা রেখেছি 19 ইঞ্চি গিগাসনিক ব্র্যান্ডের মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং VGA পোর্ট, HDMI পোর্ট অ্যাভেলেবেল আছে। এই মনিটরটির এই বিলটা প্রাইস ধরা হয়েছে মাত্র 4700 টাকায়। 4700 টাকা। এই বিলটার অফার দিচ্ছি মাত্র 17200 টাকায়। শুধুমাত্র 17200 টাকায় প্যাকেজ কিনলে গিফট হিসেবে কি দিয়ে দিচ্ছেন? গিফট হিসেবে একটা কিবোর্ড মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা 1000 টাকা মূল্যের একটা গিফট বলতে পারেন। যেখান থেকে কিন্তু এই প্রোডাক্টটা কিনতে কিন্তু আপনার মোটামুটি 1000 টাকা মতো লেগে যাবে। এই আইটেমটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এরপরে যারা আর একটু আপডেট কাজ করতে যাচ্ছেন, DDR4 বিল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা প্যাকেজ সাজিয়েছি। ইন্টেল কোরাই 5 এর 6 জেনারেশন দিয়ে 6500 মডেলের প্রসেসর থাকবে। ক্যানভা, ক্যাটক্যাপ দিয়ে যারা বিল্ডিং করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং কাজ করা যাবে। ইন ফিউচার এই প্যাকেজটিকে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। এই বিলটা যে প্রসেসরটা থাকবে ট্রে প্রসেসর, বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করা। ফুল বিলটে প্রসেসরটির 1 বছরের ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়। মাদারবোর্ড থাকবে হচ্ছে একলাস ব্র্যান্ডের 311 মডেলের একটা ভার্সন 1 মডেলের একটা মাদারবোর্ড থাকবে যেটা আপনার
6 to 9 জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। ইন ফিউচারে চাইলে আপনি কোরাই 9-এর প্রসেসর পর্যন্ত আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। এই বিলটিতে মাদারবোর্ডের প্রাইস থাকবে মাত্র 4600 টাকায়। র্যাম থাকবে হচ্ছে আলিমোটো ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টসের 8GB র্যাম থাকবে পিসি বিল্টের সাথে। র্যামটির এই বিল্টে প্রাইস ধরা হয়েছে মাত্র 4500 টাকায়। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা এটাও আলিমোটো ব্র্যান্ডের 128GB SATA এসএসডি রেখেছি। এসএসডিটার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই বিল্টে প্রাইস ধরা হয়েছে মাত্র 2500 টাকায়। কেসিং হিসেবে থাকবে হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, সামনে স্টিক এবং 2টা 8GB ফ্যান এবং সাইডে থাকবে ফুললি টেম্পার গ্লাস, পিছনে আরও একটা 8GB ফ্যান থাকবে। এই বিল্টেতে কেসিংটির প্রাইস ধরা হয়েছে মাত্র 2800 টাকা। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য পাওয়ার সাপ্লাই নিয়েছি অবিও ব্র্যান্ডের ভিক ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্টে প্রাইস ধরা হয়েছে মাত্র 1000 টাকায়। প্রসেসরটা যেহেতু খোলা আসে, ট্রেতে আসে, আমরা একটা কুলিং ফ্যান দিয়েছি ভালো মানের, যেটা 52 পিনের একটা কুলিং ফ্যান এফটেক ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র 300 টাকায়। মনিটর হিসেবে দিয়েছি অ্যাক্লেস্ট ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর রেখেছি, যে মনিটরটা আপনার বিজিএ পোর্ট HDMI পোর্ট অ্যাভেলেবেল আছে এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এই বিল্টে মনিটরের প্রাইস ধরেছি মাত্র 4700 টাকায়, 700 টাকায়। ভিউয়ার্স, এই বিলটা যদি আপনি আলাদা আলাদা করে হিসাব করে দেখেন, বিলটার প্রাইস অলমোস্ট 24000 টাকার মতো আসবে। এই বিলটা আমরা একটা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 22900 টাকায়। আচ্ছা, 24000 সামথিং টাকার বিল পেয়ে যাবেন মাত্র 22900 টাকা, সাথে আবার 1000 টাকা সমমূল্যের কিবোর্ড মাউস পাবেন সম্পূর্ণ। এরপর ভাই কোন প্যাকেজটা দেখাবো? এরপরে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, যেটা আসলে 10 জেনারেশনের যাদের বাজেট নাই, 9 জেনারেশন নিতে চাচ্ছেন, তাদের জন্য একটা প্যাকেজ সাজিয়েছি। ইন্টেল কোর i5 এর 9 জেনারেশন 9500 মডেলের একটা প্যাকেজ থাকবে, যেটা দিয়ে আপনি 10 জেনারেশন 11 জেনারেশনের যে কাজগুলি আছে স্মুথলি করে নিতে পারবেন। এক কথায় বলতে পারেন যে গ্রাফিক্সের কাজ করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে এবং হচ্ছে অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং কাজগুলো আপনি স্মুথলি সেরে নিতে পারবেন। এই বিল্টে যে প্রসেসরটি থাকবে 9500 মডেলের প্রসেসর, এই প্রসেসরগুলো আসলে ট্রেতে আসে, আমরা একটা বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করি। এই বিল্টে প্রসেসরটির প্রাইস ধরেছি মাত্র 6900 টাকা, 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। মাদারবোর্ড রেখেছি আমরা টেনসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রেখেছি, যেটা 311 মডেলের মাদারবোর্ড থাকবে, যে মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি ইন ফিউচারে চাইলে র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক ব্যবহার করা যাবে, চাইলে 3050 মতো গ্রাফিক্স কার্ডও কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনি ব্যবহার করতে পারবেন। এই বিলটিতে 3 বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটির প্রাইস ধরেছি মাত্র 6200 টাকায়। 6200 টাকা। র্যাম হিসেবে রেখেছি আমরা হাইপারএক্স কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই বিল্টে র্যামটির প্রাইস ধরা হয়েছে মাত্র 5000 টাকায়। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডারস্ট্যাক মডেলের একটা NVMe রেখেছি, NVMeটার প্রাইস থাকবে এই বিল্টে প্রাইস ধরা হয়েছে মাত্র 3300 টাকায়। কেসিং হিসেবে রেখেছি আমরা এফটেক ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি, যে কেসিংটা থাকবে একটা 8GB লাইটিং কম্বিনেশন একটা কেসিং, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে ফুললি টেম্পার গ্লাস, নট মানে অর্ধেক গ্লাস, অনেক সময় দেখা যায় অর্ধেক থাকে, কিন্তু ফুললি টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরের অল কম্পোনেন্টগুলো কিন্তু বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। এই কেসিংটি এই বিল্টে প্রাইস থাকবে মাত্র 3100 টাকায়। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাইটার 2 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্টে প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়, এবং কুলিং ফ্যান থাকবে হচ্ছে মাত্র 300 টাকার একটা কুলিং ফ্যান থাকবে। এবং এই বিল্টের সাথে আমরা কিবোর্ড মাউসটা রেখেছি সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি যে মনিটরটা রেখেছি আমরা গিগাসনিক ব্র্যান্ডের একটি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। এই বিল্টটিতে মনিটরটির প্রাইস ধরেছি মাত্র 7400 টাকা এবং 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে। 22 ইঞ্চি বর্ডারলেস IPS প্যানেল 100 হার্টসের একটি মনিটর, বলতে পারেন যে 22 ইঞ্চি বর্ডারলেসের ভিতরে অল্প বাজেটে বেস্ট একটা মনিটর। এই মনিটরটা 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেনই। ভিউয়ার্স, এই বিলটাতেও আমরা কিবোর্ড এবং মাউসটা রেখেছি সম্পূর্ণ ফ্রি, যেটা 8GB লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস। এই বিলটাতে আমরা একটা স্পেশাল অফারে দিচ্ছি ফুল উইথ 22 ইঞ্চি মনিটর সহকারে, টোটাল প্রোডাক্টের 3 বছরের ওয়ারেন্টি দিয়ে এই বিলটির প্রাইস রেখেছি মাত্র 33500 টাকায়। 33500 টাকায় 9 জেনারেশন সম্পূর্ণ মনিটর সহ সেটআপ পেয়ে যাচ্ছে। মনিটর সহ সেটআপ পেয়ে যাবেন, ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি আছে। এরপরে যে প্যাকেজটা নিয়ে সাজিয়েছে, যেটা থাকবে হচ্ছে Ryzen 5 এর 5600 GT মডেলের একটা প্যাকেজ, 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর থাকবে, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর পেয়ে যাবেন এই বিল্টে। এই বিল্টেতে যদিও আমরা প্রসেসরটা আসলে 17500 টাকার নিচে কোথাও পাবেন না, এই বিল্টেতে আমরা প্রসেসরটি অফার করেছি মাত্র 16500 টাকায়, অনলি 16500 টাকায় Ryzen 5 এর 5600G কিন্তু পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটা দিয়ে কিন্তু যারা আসলে প্রফেশনাল লেভেলে কাজ করবেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, গেমিং স্মুথলি করতে পারবেন, ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি থাকবে। এই বিল্টে যে প্রসেসরটা রেখেছি আমরা MSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটা হচ্ছে B450 মডেলের একটা মাদারবোর্ড, একটা অফিসিয়াল মাদারবোর্ড রেখেছি। যদি এখানে আনঅফিসিয়াল মাদারবোর্ড রাখতাম সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও অলমোস্ট 1000 টাকার মতো কমে যেত, বাট আমরা অফিসিয়াল মাদারবোর্ড রেখেছি এই কারণে হচ্ছে যে
আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা যাতে খুব ভালো পান, এবং ইন ফিউচার এটাতে 3050 মতো গ্রাফিক্স কার্ডগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই বিলটিতে মাদারবোর্ডটি থাকবে, প্রাইস ধরা হয়েছে মাত্র 7800 টাকায়। র্যাম হিসেবে রেখেছি আমরা প্যাড-টু-এইট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টসের প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই বিলটে প্রাইস ধরেছি মাত্র 5500 টাকায়। SSD স্টোরেজ হিসেবে রেখেছি এডো প্যাড-টু-এইট ব্র্যান্ডের 256GB। NVMe রেখেছি, NVMe হচ্ছে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। রিড এবং রাইট স্পিড থাকবে 2200 থেকে 3000 থাকবে রিড এবং রাইট স্পিড, 3-5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই বিলটে প্রাইস থাকবে মাত্র 5600 টাকায়। কেসিং হিসেবে থাকবে হচ্ছে এফটেকের প্যান্টাম সিরিজে, র্যাভেঞ্জারের প্যান্টাম সিরিজের একটা গেমিং কেসিং থাকবে, সামনে 3টা ARGB ফ্যান এবং ARGB ফ্যান, এবং সাইডে থাকবে ফুললি টেম্পার গ্লাস, পিছনে আরও একটা ARGB ফ্যান থাকবে। এই কেসিংটিতে প্রাইস ধরেছি মাত্র 3300 টাকায়। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, 2 বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই। এই বিলটে প্রাইস ধরা হয়েছে মাত্র 1000 টাকায়। মনিটর হিসেবে রেখেছি আমরা এফটেক ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর রেখেছি, 120 হার্টসের মনিটর, প্রাইস রেখেছি মাত্র 9800 টাকায়। 3 বছরের অফিশিয়ালি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, অফিশিয়াল ওয়ারেন্টি সহ অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। অফার প্রাইসে পেয়ে যাবেন আইপিএস প্যানেল বর্ডারলেস 100 হার্টসের এই মনিটরটি পেয়ে যাবেন। এবং এই বিলটে তো আমরা কিবোর্ড মাউসটা রেখেছি সম্পূর্ণ ফ্রি দিয়ে এই প্যাকেজটি আমরা একটা অফারে দিচ্ছি মাত্র 49700 টাকায়। যারা কিনা 50,000 টাকা বাজেট করেছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট সেটআপ হতে পারে। এই মুহূর্তে মার্কেটের 5600G দিয়ে বেস্ট প্রাইসে নিতে পারবেন। আর এর বাইরে যে কোনো প্যাকেজ কিন্তু আপনি কাস্টমাইজ করে পাওয়ারল্যান্ড বিডি থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে অনেকে ভিডিও দেখে, তারা কিভাবে নিতে পারবে? যদি সুযোগ হয় সরাসরি শোরুমে আসেন। শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসবেন, লেভেল 6-এ, শপ নাম্বার হচ্ছে 658-59-65-66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, অনেক দূর থেকে যারা দেখছেন, একদম রিমোট এরিয়া থেকে যারা দেখছেন, মাত্র প্রতিটা পিসির ক্ষেত্রে কিংবা ব্র্যান্ড পিসি হোক, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহন দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ওকে, যারা কিনা ভিউয়ার্স পিসি বিল্ড করতে চান আপনারা কিন্তু যে কোনো পিসি বিল্ড করে নিতে পারেন। মূলত আমরা ভাইদের স্টুডিওতে ভিডিওটা করলাম, আপনারা শপে এসে দেখে শুনে আপনার পছন্দের বিলটি কিন্তু করে নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।